নমস্কার বন্ধুরা, ডাব্লিউবি ফার্মাসি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাই। আমি পবিত্র বিশ্বাস, একজন ফার্মাসিস্ট। আজকে আমি আপনাদের একটা নতুন প্রেসক্রিপশান, একটা বাচ্চার বয়স 4 বছর প্রায় 3 মাস, বাচ্চাটার শরীরের ওজন প্রায় 21 কেজি। তো এই বাচ্চাটির 3-4 দিন ধরে জ্বর, সর্দি কাশি, এবং সর্দি কাশি এতটাই বেশি যে চোখটাও লাল হয়ে গেছে। তো এই প্রেসক্রিপশানটার মধ্যে বিভিন্ন ওষুধ রয়েছে, নাকের ড্রপ রয়েছে, চোখের ড্রপ রয়েছে। তো কীভাবে কাজ করে, বয়স এবং ওজন অনুযায়ী কী পরিমাণে ডোজ দেওয়া হয়েছে সেই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, এবং আপনি যদি প্রথমবার আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখে আপনার শিক্ষণীয়মূলক হিসেবে উপকারে আসে, তাহলে অবশ্যই পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথম যে ওষুধটা দেওয়া রয়েছে এই প্রেসক্রিপশানটিতে, যেহেতু বাচ্চারা 3-4 দিন ধরে জ্বর রয়েছে, তো জ্বর কোনো রোগ নয়, রোগের অ্যাকচুয়ালি লক্ষণ। তো সিরাপ এখানে দেওয়া হচ্ছে ক্যালপল 250 মিলিগ্রামের, যেটা গ্ল্যাক্সোস্মিথক্লাইন ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির তৈরি। অ্যাকচুয়ালি ক্যালপল 250 এটা একটা সাসপেনশন। এর মধ্যে যে কম্পোজিশন থাকে সেটাকে প্যারাসিটামল থাকে 250 মিলিগ্রাম প্রতি 5 ml। তো প্যারাসিটামল এই কম্পোজিশন ওষুধটা বাচ্চাটার ডোজ দেওয়া হচ্ছে বাচ্চাটার ওজন অনুযায়ী 6 ml করে টিডিএস কথার মানে হলো টারিন ডাই। দিনে 3 বার করে খাবার পর কন্টিনিউ 3 দিন খাওয়ার কথা বলা হয়েছে। তারপর এসওএস অর্থাৎ প্রয়োজন অনুযায়ী, এসওএস কথা মানে হচ্ছে সাইওপাসিড, অর্থাৎ যখন প্রয়োজন হবে, জ্বর আসবে তখন খেতে পারবে, কিন্তু 3 দিন কন্টিনিউ খেতে হবে। প্যারাসিটামলকে বলা হয় অ্যানালজেসিক এবং অ্যান্টিপাইরেটিক ড্রাগ, অর্থাৎ জ্বর যেটা শরীরে একটা স্বাভাবিক তাপমাত্রা থাকে প্রত্যেকটা মানুষের শরীরে, ছোটো বাচ্চা থেকে বয়স্কদের, স্বাভাবিক তাপমাত্রা যখন অতিক্রম করে যায় বা এক্সেস টেম্পারেচার যেটা থাকে সেটাকে বলা হয় জ্বর বা ফিভার। সেটাকে কমাতে এই প্যারাসিটামলটা দেওয়া হচ্ছে। আবার জ্বরের কারণে অনেক সময় ব্যথা হতে পারে, তার জন্য প্যারাসিটামলকে বলা হয় অ্যানালজেসিক ড্রাগ। তাহলে মোট কথা এখানে সাসপেনশন ক্যালপল 250 মিলিগ্রাম, এটা জ্বর কমানোর জন্য কিন্তু এক্ষেত্রে বাচ্চাটার জন্য দেওয়া হয়েছে। জ্বরের সঙ্গে সঙ্গে যেহেতু বাচ্চাটার কাশি রয়েছে, তো কাশিটাকে কমানোর জন্য এখানে দেওয়া হয়েছে সিরাপ ভেন্টেক্স এলএস, যেটা ক্যাপলেট ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড কোম্পানির তৈরি। এই কফ সিরাপটা যেটা ডোজ দেওয়া হয়েছে বাচ্চাটার ক্ষেত্রে, সেটা হচ্ছে 5 ml করে টিডিপিসি, অর্থাৎ 5 ml করে দিনে 3 বার খাবার পর। টিডিপিসি মানে হচ্ছে টারিন ডাই, আর পিসি কথা মানে হলো পোস্ট সাইবোস, মানে আফটার ফুড, মানে খাবার পর। কিন্তু এই ধরনের কফ সিরাপ খাবার পূর্বে এবং খাবার পর অন্তত 10 থেকে 15 মিনিট যেন জলের সংস্পর্শ যেন না হয়, এর জন্য কফ সিরাপ সেবন করার পাশাপাশি বলে দেওয়া হয় যে জল ছাড়া কফ সিরাপটাকে খেতে হবে বা সেবন করতে হবে। কফ সিরাপটা সেবন করার আগে ভালো মতো শেক করে নিতে হবে। এই ভেন্টেক্স এলএস যে সিরাপটা রয়েছে, কফ সিরাপটা, এর মধ্যে বিভিন্ন কম্পোজিশন থাকে, ইনগ্রিডিয়েন্টস থাকে। তার মধ্যে হচ্ছে গুয়াইফেনিসন থাকে 50 মিলিগ্রাম, টারবিউটালিন থাকে 1.25 মিলিগ্রাম, আর ব্রোমোহেক্সিন থাকে 2 মিলিগ্রাম। সব ইনগ্রিডিয়েন্টসগুলো মিলে বাচ্চার যে কাশিটা হচ্ছে, বুক ডাবা কাশি, বুকের মধ্যে যে কফটা জমে রয়েছে সেই কফটাকে বের করার জন্য দেওয়া হচ্ছে। আর একটু সহজ করে বলি ইনগ্রিডিয়েন্টসগুলো সম্পর্কে, তাহলে আপনাদের আরও সুবিধা হবে। প্রথম যে ইনগ্রিডিয়েন্টস বললাম গুয়াইফেনসন, যেটা 50 মিলিগ্রাম থাকে, এটাকে বলা হয় এক্সপেক্টোরেন্ট ড্রাগ। এক্সপেক্টোরেন্ট প্রিপারেশনটা কী করবে, যে মিউকাসটা ব্রঙ্কিয়ালের মধ্যে আঠালোভাবে লেগে থাকে পুরো স্টিকিভাবে, সেই আঠালো ভাবটাকে ডিক্রিজ করে দেবে, কমিয়ে দেবে, এবং সহজে যেন শ্বাসনালী দিয়ে বেরিয়ে আসতে পারে। গুয়াইফেনসন কিন্তু সেই কাজটা করতে সাহায্য করবে। এবং তার পাশাপাশি এখানে যে টারবিউটালিন রয়েছে 1.25 মিলিগ্রাম, এটাকে বলা হয় ব্রঙ্কোডাইলেটর। দেখুন নামে পরিচয় রয়েছে, ব্রঙ্কিওল মানে ব্রঙ্কো, ডাইলেট করে দেবে, মানে প্রসারিত করে দেবে, মানে শ্বাসনালীর মধ্যে এতটা পরিমাণে মিউকাস লেগে থাকে যে সংকীর্ণ হয়ে যায়, সেই শ্বাসনালীটাকে প্রসারিত করে দেবে যাতে মিউকাসটা সেই পথ দিয়ে সহজে বেরিয়ে আসতে পারে এবং শ্বাস প্রশ্বাসের জন্য সুবিধা হয়। ছোটো বাচ্চারা শ্বাসকার্যে বিভিন্ন অসুবিধা হতে পারে যেহেতু তাদের শ্বাসনালীতে মিউকাস জমে যায়, তাহলে টারবিউটালিন এখানে ব্রঙ্কোডাইলেটর হিসাবে কাজ করবে। এবং তার পাশাপাশি এখানে যে আরেকটা ইনগ্রিডিয়েন্টস রয়েছে ব্রোমোহেক্সিন,
এ কি করবে, একে বলা হয় মিউকোলাইটিক প্রিপারেশনের ড্রাগ। মিউকোলাইটিকের মধ্যে পরিচয় রয়েছে যে এটা কি করে মিউকাসটাকে পাতলা করবে, থিন করে দেবে এবং লুজ করে দেবে, আলগা করে দেবে, যাতে সহজে শ্বাসনালী হয়ে বেরিয়ে আসতে পারে। মোট কথা এই তিনটা যে কম্পোজিশন হচ্ছে, তিনটা একসঙ্গে কফটাকে ট্রিট করার জন্য, বাচ্চার বুকে জমে থাকা কফটাকে বের করতে সাহায্য করবে। এইভাবে কিন্তু এই ভেন্টেক্স এলএস যে কফ সিরাপটা আছে এটা কিন্তু কাজ করে। এরপর বাচ্চাটার যেহেতু সর্দি রয়েছে, সর্দি মানে নাক দিয়ে জল পড়ছে প্লাস চোখটা লাল হয়ে যাচ্ছে, তো সেই কারণে এখানে কি দেওয়া হয়েছে, সাসপেনশন LM4 দেওয়া হয়েছে, ম্যাঙ্গো ফ্লেভার, অর্থাৎ আমের মতো সুস্বাদু হবে, কারণ বাচ্চারা সুস্বাদু টাইপের ওষুধ খেতে সেবন করে। তো ডোজ দেওয়া হচ্ছে 5 ml করে ODHS, অর্থাৎ রাত্রিবেলা ঘুমানোর সময় 5 ml করে খেতে দেওয়া হবে। ওডি মানে ওমনিডাই, মানে একবার করে, HS মানে হোরাসোমনি, অর্থাৎ অ্যাট এ বেড টাইম, রাত্রিবেলা। তো এই ম্যাঙ্গো ফ্লেভার যে LM4 সাসপেনশন রয়েছে, এর মধ্যে যে কম্পোজিশন সেটা থাকে সেট্রিজিন থাকে, লেবোসেট্রিজিন 2.5 মিলিগ্রাম থাকে প্রতি 5 ml, এবং মন্টেলিকাস থাকে 4 মিলিগ্রাম প্রতি 5 ml। এই দুটো কম্পোজিশন একসঙ্গে হয়ে কিন্তু নাক দিয়ে জল পড়া বা সর্দি বা অ্যালার্জি ভাবটা কিন্তু কমিয়ে দেবে। কীভাবে কমায়, লেবোসেট্রিজিনকে বলা হয় অ্যান্টি অ্যালার্জিক বা অ্যান্টি হিস্টামিন ড্রাগ, এবং মন্টেলিকাসকে বলা হয় লিউকোট্রিন অ্যান্টাগনিস্ট, যেটা কি করবে, যে কেমিক্যাল মেসেঞ্জার থাকে লিউকোট্রিন নামক, সেটাকে ব্লক করে দেবে, যাতে আর ইনফ্লামেশন বা লাল লাল ভাব যে হচ্ছে বা নাক দিয়ে জল পড়ছে সেটা কিন্তু আর হবে না। এইভাবে কিন্তু এই সাসপেনশনটা সর্দির জন্য এবং চোখ যে লাল হয়ে যাচ্ছে এটা কিন্তু ভালো কাজ করবে। এবার এই সর্দি, কাশি, জ্বর যে রয়েছে এগুলো তো সব সিমটমস একটা রোগের। তো বিভিন্ন কারণে কিন্তু এগুলো হতে পারে, ব্যাকটেরিয়া যদি শরীরে প্রবেশ করে বিভিন্ন কারণভাবে, তো সেই ব্যাকটেরিয়াগুলো ট্রিটমেন্ট করার জন্য কিন্তু অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে। এক্ষেত্রে সেটা হচ্ছে সাসপেনশন মক্স ক্লাব DS সাসপেনশন দেওয়া হয়েছে, যেটা সান ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির তৈরি। যে সাসপেনশনটা 5 ml করে BDPC, 5 ml করে দিনে 2বার বিসিন ডাই পোস্ট হবে, অর্থাৎ দিনে 2বার খাবার পর দেওয়া হয়েছে। সাসপেনশনটা একটা ড্রাই ফর্মে পাউডার পাওয়া যায়, আর একটা স্টেরাইল ওয়াটার থাকে, যে ওয়াটারটা এই ড্রাই সিরাপটার মধ্যে মিক্সড করে যতবার সেবন করা হবে ততবার ভালো শেক অর্থাৎ ঝাঁকিয়ে নেওয়া হবে, যেন সাসপেনশনটা সেই স্টেরাইল ওয়াটারের সঙ্গে ভালো মিক্সড হয়ে যায়। কারণ বেশিক্ষণ রাখলে সেটা থিতিয়ে নিচে ইনগ্রিডিয়েন্টসগুলো পড়ে যাবে, তাহলে ঠিকমতো মিক্সড হবে না, অর্থাৎ ভালো শেক করে নিলে সেটা মিক্সড হবে। তো এর মধ্যে যে কম্পোজিশনগুলো থাকে সেটা হচ্ছে অ্যামোক্সিসিলিন থাকে 400 মিলিগ্রাম, এবং ক্লাভলানিক অ্যাসিড থাকে 57 মিলিগ্রাম প্রতি 5 ml। তো এই বোথ যে 400 এবং 57, অ্যাকচুয়ালি 457 পাওয়ারের অ্যান্টিবায়োটিক বলা হয় বাচ্চাদের ওরাল সাসপেনশনের ক্ষেত্রে। তো এই বোথ ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যাকটেরিয়াল ইনফেকশনগুলোকে ট্রিট করার জন্য দেওয়া হয়, যার কারণে বাচ্চাদের জ্বর, সর্দি, কাশি হচ্ছিল বা চোখটা লাল হচ্ছিল। তো অ্যামোক্সিসিলিনটাকে বলা হয় পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক। সেই অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়ার যে কভার রয়েছে, যার সাহায্যে তারা নিজেদেরকে বাঁচিয়ে রাখে, সেই আবরকটাকে নষ্ট করে দেবে বা তৈরি হতে দেবে না। আর ক্লাভলানিক অ্যাসিডকে বলা হয় বিটা ল্যাকটামেজ ইনহিবিটার। বিটা ল্যাকটামেজ নামক এক ধরনের এনজাইম থাকে যাদেরকে বাধা দেবে, যাতে অ্যামোক্সিসিলিনের স্ট্রাকচারটা যেন ভেঙে না ফেলে। এই জন্য বোথ কম্পোজিশন একসঙ্গে হয়ে কিন্তু এই অ্যান্টিবায়োটিক যে মেন কাজ করবে, অর্থাৎ ব্যাকটেরিয়াল ইনফেকশনটাকে ট্রিট করার জন্য দেওয়া হয়। এরপর যেহেতু সর্দি রয়েছে, সর্দি মানে শুধু নাক দিয়ে জল পড়াটা কারণ হতে পারে না, অনেক সময় নাক জাম হয়ে যেতে পারে। তো নাক বন্ধ যাতে না হয়ে যায় বা নাক জাম হলে শ্বাসকার্যের অসুবিধা হবে, তো সেই জন্য বাচ্চাটিকে ড্রপ দেওয়া হয়েছে ন্যাসিভিয়ান মিনি বেবি 0.01% নেজাল ড্রপ, যেটা 10 ml থাকে। কিন্তু ডোজ যেটা দেওয়া হয়েছে, অ্যাকচুয়ালি এটা প্রোক্টার এবং গ্যাম্বেল হাইজিন লিমিটেড কোম্পানির তৈরি। তো এই ড্রপটা দেওয়ার যে ডোজ সেটা বলা হচ্ছে 2 ড্রপস, 2 ফোঁটা করে 3 থেকে 4 বার দিনে, সারাদিনে দিতে পারবে। মানে যখন নাকটা জাম হবে তখন দিতে পারে, এছাড়া দিনে 3 বারও দিতে পারে, কন্টিনিউ 5 দিন। যদি নাকটা জাম হয় তাহলে এই ন্যাসোভিয়ান ড্রপটার মধ্যে যে কম্পোজিশন থাকে প্রতি 1 ml অক্সিমেটাজোলিন হাইড্রোক্লোরাইড থাকে 0.1 মিলিগ্রাম, যেটা
10 দিনের বেশি কিন্তু ইউজ করা যাবে না। সেক্ষেত্রে ডাক্তারবাবু 5 দিন ইউজ করার কথা বলেছেন যদি নাকটা জাম হয়। এবং এই ন্যাজাল ড্রপগুলো ব্যবহার করার সময় ভালো মতো খেয়াল করা হয় বা বলা হয় পেশেন্টদের যে ক্যাপস রয়েছে যেখান থেকে ড্রপটা বেরোবে সেখানে যেন কোনোভাবে স্পর্শ যেন না হয়, কারণ আঙুলের ছোঁয়া যদি হয় তাহলে আমাদের হাতে থাকা জীবাণু কিন্তু সেইখানে বাসা বেঁধে ফেলবে। যদি এরকমটা হয় তাহলে গরম জল দিয়ে সঙ্গে সঙ্গে ধুয়ে নিতে হবে, অথবা হাত না দিলেই ভালো। ব্যবহার করার পর ভালো মতো ক্যাপসটাকে লক করে দিতে হবে। এরপর বাচ্চাটা যেহেতু চোখটা লাল রয়েছে, তো চোখ লাল বিভিন্ন কারণে হতে পারে, তো এই ক্ষেত্রে বাচ্চাটিকে ড্রপ দেওয়া হয়েছে চোখের জন্য, টোবা আই ড্রপ, যেটা সান ফার্মা ইন্ডাস্ট্রিজ লিমিটেড কোম্পানির তৈরি, যেটা মধ্যে যে কম্পোজিশন থাকে টোব্রামাইসিন থাকে 0.3% ওয়েট পার ভলিউম। ড্রপটা দেওয়া যে নিয়ম 1 ফোঁটা করে 3 টাইমস, দিনে 3 বার দেওয়ার কথা বলা হচ্ছে, 1 ফোঁটা করে কন্টিনিউ 5 ডেজ। তো এর মধ্যে যে কম্পোজিশন থাকে টোব্রামাইসিন, এটা অ্যাকচুয়ালি অ্যান্টিবায়োটিক, যেটা চোখটা ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে যদি লাল হয়ে থাকে সেটা কমানোর জন্য দেওয়া হয়। কী করবে, ব্যাকটেরিয়ার গ্রোথ হতে দেবে না, চোখের মধ্যে যে প্রবলেমটা হচ্ছিল বাচ্চার সেটা হতে দেবে না, অর্থাৎ প্রোটিন সিনথেসিস, যে প্রোটিন সংশ্লেষের মাধ্যমে ব্যাকটেরিয়াগুলো বেঁচে থাকে বা যারা ইনফেকশনটাকে ছড়ায় সেটা আর হতে দেবে না। এইভাবে কিন্তু টোবামাইসিন যে আই ড্রপটা রয়েছে সেটা কিন্তু কাজ করবে। তো ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লেগে থাকলে ভিডিওকে লাইক এবং শেয়ার করবেন।